আবার এইটা চি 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 ঝগড়া করে আবার তুমি কি করছো? এই হানি চলে এলো, দেখ কুকুরের মতন। এই হানি চলে এলো, দেখলি তো রাজ, মানে জানা সহ্য হয় না, কি করবে তা। চুমু দাও রাজ, একটা চুমু দাও আমাকে। হানি এই দেখা দিয়ে চলে গেল, দেখ একদিন কি করতে হয়, পটে করে চলে গেল। হানি আমার বিড়ি যদি খাম হয়েছে তোদের দুটোকেই আমি বার করে দেবো রুম থেকে। ঝগড়া করবি না, ঝগড়া করলে মারবো। দেখ আবার ঝগড়া করে। এদের দুর্নায় কোন দেখলাম যে ওদের দুর্না ভালো থাকলো, ওরা ওরা এত বদ হয়ে গেছে। রাজ তোমরা খেলতে ব্যস্ত আছো আজকে? তোমার লাইটটা কোথায় নিয়ে যাও বাবা দেখি? আনে এ রাজ, আমার বাবুটা, আমার সোনাটা, আনে এদের চুল তো পায়ে চুল লাগবে এখন, দেখি দেখি দেখি। ওকে মাকো, আরে বাপরে আল্লাহ গো, রে বাপরে, হাত বোধহয় ফুটিয়ে দিল রে আমার রে, ওই বাপরে। তো আইসু দেখবা এখানে, বাপরে কামড়ালো। অত ভালো করতে গেলাম যে চুলটা পায়ে লটপট, ওই পায়ে আটকে যাবে, তো বাবা আমার কামড়ে একবার চুল না গো, তা লাগছে হয়তো কামড়াচ্ছে, তবে আঙুল ফুটে দিলে দশটা করলে। দেবা লাইট দে, লাইট দে, লাইট দে, লাইট দে। এই দেখো হাতে হেগে দিলে গো আমার, কি করবো? মানে রাজ রানী, রাজ বাবা আবার ঝগড়া করে তো নাই, আবার হানি খাপা, হানি খাপা, হানি খাপা, হানি খাপা, এ হানি খাপা রে, হানি খাপা রে, হানি খাপা রে, রাজ খাপা রে। রাজ একটা খ্যাপা, হানি একটা খ্যাপা, আমি কিন্তু ভালো, তোরা দুটাই খ্যাপা না। হানি এ হানি, হানি রে তুই খ্যাপা, তাই তো শুনছি তুই খ্যাপাই তো আছিস। খ্যাপারা করলে ভালো হয়, খ্যাপা খেপাই থাকে, খ্যাপা খেপাই থাকে, খ্যাপা খেপাই থাকে। আবার ঝগড়া করে, আবার ঝগড়া করে দুনাই, আবার ঝগড়া করে, আবার ঝগড়া করে দুনাই। এটা তো অন্যায়, ঝগড়া করছো তোমরা, ঝগড়া করবে না। এবার কিন্তু ঝগড়া হলে মারবে কিন্তু। আবার ঝগড়া করে, এদের দেখলাম না দুজনাই, কোনো সময় দেখলাম যারা সবসময় ভালো থাকলো, দুজনা মিলিয়ে থাকলো, মিলেমিশে থাকলো, ঝগড়া হবে এত প্রতিদিন। আবার এইটা চি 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 ঝগড়া করে আবার। ঝগড়া তো ভালো হয়েছে না, ভালো আছে নেই? আয় এখানে আয়, আয় যা খেলা, যা খেলা, খেলা যা, আর যা, তুমি যেন ঝগড়া করবি না, তুই তো আগে থেকে কামড় যাচ্ছিস, যা এখন যা, যা যা, ঝগড়া করবি কোনো সময়, ঠিক আছে? এবার যদি ঝগড়া করতে হবে, এবার কিন্তু মারবো আমি, ঝগড়া করলেই মারবো, হবে।